আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার হাতে একটি ইউপিএস এর ট্রান্সফরমার রয়েছে। এটি আমি ইউপিএস থেকে খুলেছি। এটির সার্কিটের ডিস্টার্ব ছিল। এই যে এটি হলো সেই ইউপিএস এর সার্কিটটি। তো আমি এই সার্কিটটি খুলে নিয়েছি এবং সার্কিটের বডি সব কিছু চেক করলাম, দেখলাম সব কিছু ঠিক আছে। তো এখন আমি এর ট্রান্সফরমারটা আগে চেক করে নিয়ে যে ট্রান্সফরমারটা ভালো আছে কিনা, কারণ অনেক সময় ট্রান্সফরমার ডিস্টার্বের কারণে সার্কিট অন অফ হয় না। তো এটি কীভাবে টেস্ট করতে হয় চলেন আপনাদের দেখাই দিই। তো তার জন্য এই যে এই পাশে দুইটি লুপ আছে, এই দুইটি লুপে এমন একটি মিটার নিতে হবে, ডিজিটাল মিটার। এটির এই যে সিলেক্টর যে কাটারটি থাকবে সেটিকে আপনি এটা এই ট্রান্সফরমার থেকে এসি ভোল্ট বেরোবে, তাই এই যে কাটা মতো দেখতে পাবেন এই কাটাটি আমি এসি 750-এ রাখলাম, অথবা 200-তেও রাখা যায়, 200-তেই রাখলাম। রাখার পরে এর যে দুইটি নব আছে, এই নব দুটি আমি ইউপিএসের যেই সাইডে দুইটি তার থাকবে, এখান থেকে 7 ভোল্ট বেরোবে, 7 অথবা 6, এই দুই টার্মিনালে আমি এই দুটি নবটি ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে আমাদের এসি সাপ্লাই যে পাশে, আমি মিটারটি এখানে রাখি সামনে। এই যে আমাদের এসি সাপ্লাই, এখানে আমি দেখতে পাচ্ছি কালো তার, এটি হলো আমাদের নিউট্রাল তার। তো নিউট্রাল তারের সাথে আমাদের এসি সাপ্লাই সংযুক্ত করব। এসি সাপ্লাই কিভাবে সংযুক্ত করব দেখুন। এই আমি একটি এসি কট নিলাম। এই এসি কটটি আমি দেখুন, এই যে আমাদের এটি সিরিজ লাইনে সংযোগ করলাম। সংযোগ করার পরে কারেন্ট অফ রেখে কাজ করবেন। এই যে এই মাথাটি আমি এভাবে একটু ভাঁজ করে নেওয়ার পরে এর নিউট্রাল তার দেখুন, আমি প্রথমে সুইচটি অন করলাম বোর্ডের, করার পরে দেখি কোনটি নিউট্রাল। দেখতে পাচ্ছি এটি ফেস, অর্থাৎ এই নীল কালার তারটি আমাদের নিউট্রাল। সুইচটি অফ করে নিয়ে এটি আমাদের নিউট্রাল তার, এই নিউট্রাল তারটি আমাদের এই কালো তারে সংযোগ করে দেব। এখানে সংযোগ করে দিলাম। এবার ফেস তারটি আমাদের যেখানে শুরু, দেখুন এই নিউট্রালের পাশে এক ঘর ফাঁকা রয়েছে, তারপরে আমাদের ফেস শুরু, এখানে আমি ঢুকিয়ে নিচ্ছি। ওকে, ঢুকিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি আমার সুইচটি অন করে দিই। করার পর আমি দেখতে পাচ্ছি আমার মিটারের 0, অর্থাৎ কোনো রিডিং নেই, অর্থাৎ মানে কোনো কানেকশন পাচ্ছে না। ওকে, সুইচটা অফ করে নিলাম। এবার আমাদের নিউট্রাল তারটি নিউট্রালেই থাকবে, শুধু ফেস তারটি খুললাম। এবার পাশেরটিতে লাগালাম, দেখি কোনো রিডিং পাওয়া যায় কি না। ওকে, লাগালাম, সুইচটি অন করলাম, দেখতে পাচ্ছি এখানে কোনো রিডিং নেই। এবার লাস্ট লুপে আমি এই ফেস তারটি ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে এই সুইচটি অন করলাম, দেখতে পাচ্ছি এখানেও কোনো রিডিং নেই, অর্থাৎ আমার এই কানেকশনের কোথাও তার কেটে গেছে, যার কারণে সংযোগ পাচ্ছে না। ওকে, তো আমি এবার মিটারটিকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পরে আমাদের এই সেকেন্ড প্রাইমারি সাইডে সমস্যা দেখতে পাচ্ছি, এই সাইডে। তো এই পাশে এই যে নিউট্রাল যে তারটি রয়েছে, তার উপরে যে কভার, যে যে প্লাস্টিক মতো যে কভারটি দিয়ে আটকানো, এই কভারটি আমি ধীরে সুস্থে খুলে নেব। একটু দেখে সাবধানে খুলবেন, কারণ এখানে তার থাকতে পারে, কয়েল, তো দেখে কাটবেন যাতে কয়েলের কোনো তার না কেটে যায়। ওকে, খোলা কমপ্লিট। এবার আমি দেখি যে আমার কোথাও কানেকশন কেটে গেছে কিনা। এখানে আরও একটি ফিউজ, এটি হলো আমাদের ফিউজ তার। এই যে এই পাশে যেই র্যাপিং করা দেখতে পাচ্ছেন, তো এর নিচে যে প্লাস্টিক উপরে কভার রয়েছে, এটিও আমি খুলে ফেলবো।
আমি আমার মিটারটি আবার হাতে নিলাম, নিয়ে এবার মিটারটিকে আমি বাজার মোটে সিলেক্ট করবো। বাজার বলতে যে পাশে সাউন্ড হয় সেখানে নবটি রাখলাম। রাখার পরে আমার তার দুটি আমি শর্ট করে নিই আগে। শর্ট করে দিকে সাউন্ড হয় কিনা। দেখতে পাচ্ছেন সাউন্ড হচ্ছে। ওকে, বাজার মোডে রাখার পরে আমি চেক করি যে এই তারটি ঠিক আছে কিনা। যদি তারটি ঠিক থাকে তাহলে সাউন্ড হবে। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি কোনো সাউন্ড হচ্ছে না, অর্থাৎ তারে কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে। এই দেখুন আমার এটি হলো কয়েল টার্মিনাল। এখানে দিলে কিন্তু সাউন্ড হচ্ছে, অর্থাৎ এইখানে কানেকশন ঠিক আছে, কিন্তু এখানে কোনো কানেকশন আছে না। তার মানে এই যে ফিউজ তারটি আমার সংযোগ করা হয়েছে, এই ফিউজ তারটি কেটে গেছে। তো আমি কি করব, এই দেখুন এটি আমাদের কয়েল তার। এই কয়েল তারটি ঠিক আছে। এই দেখুন কয়েল তারে একটি তার ধরলাম, এবার আমি এর পাশে ধরলাম, এই দেখুন শব্দ হচ্ছে, অর্থাৎ কয়েল তারটি ঠিক আছে। কিন্তু এই যে আমাদের যে ফিউজ তার, এই যে ফিউজ তারটি এটি, আর এই যে এটি ফিউজ তার, এই ফিউজ তারের ভেতর থেকে কেটে গেছে। তো আমি কি করবো, এই কয়েল তারটি এই ফিউজ তার থেকে খুলে ফেলবো। তো এখান থেকে আমি খুলে ফেলছি। একটু সাবধানের সাথে খুলবেন, কারণ এটি অ্যালুমিনিয়াম তার, বেশি মোড়ামুড়ি করলে তারটি ভেঙে যাবে। এই জন্যে আস্তে আস্তে খুলবেন, তাহলে কয়েলটি আর ভাঙবে না। এই যে তারটি আমার খোলা কমপ্লিট হয়ে গেল। এটি আমাদের কয়েল তার, এটিকে আমি সরিয়ে দিলাম। এটি হলো আমাদের মেইন, এটি হলো আমাদের নিউট্রাল তার, আর এই বাকি তিনটি ফেজ। ওকে, তো এই নিউট্রাল তারে এবার আমি তো এই নিউট্রাল তারে আমার এসি কটের আরেকবার দেখিয়ে দিই, যেটি আমাদের নিউট্রাল কানেকশন। এই যে আমি সুইচ অন করলাম, দেখুন এটিতে টেস্টার আলো জ্বলছে, অর্থাৎ এটি ফেজ, এবং এই নীলটি হলো নিউট্রাল। সুইচটা অফ করে যেটি নিউট্রাল, এই নিউট্রালতে আমি এই যে নিউট্রাল তারের সাথে সংযোগ করে দিচ্ছি। সংযোগ করে নিলাম, এবং ফেজ তারটি দিয়ে আমি চেক করব, তাই এটি আমি খোলা রাখছি। এবং অপোজিট সাইডে যে দুটি তার ছিল, এই দুটি তারের সাথে আমি আমার মিটারের যে দুইটি তার ছিল, এই যে দুটি তার, এই দুটি তারের যে কোনো দুই পাশে দুটি এই যে তার কানেক্টর পিনের সাথে এটি ঢুকিয়ে দেব। একটিতে ঢুকানো কমপ্লিট, এবার এটিতেও ঢুকিয়ে দিই। দিয়ে আমাদের মিটারটিকে এসি ভোল্টে সিলেক্ট করতে হবে, 200 ভোল্টে সিলেক্ট করে রাখলাম। রাখার পরে এবার আমরা আমাদের সুইচটি অন করে দেব। এই যে এটা আমাদের ফেজ, সুইচটি অন করলাম, টেস্টার দিয়ে জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমাদের ফেজ লাইন চলে এসেছে। আপনারা মিটারের দিকে খেয়াল করবেন। ওকে, আমাদের প্রথম যে নিউট্রালের পাশে যে প্রথম যে তারটি আছে, এটিতে আমরা এই ফেজ তারটি সংযোগ করব। দেখতে পাচ্ছেন আমাদের মিটারের রিডিং চলে আসছে 6 ভোল্ট। ওকে, প্রথম তারটিতে আমাদের 6 ভোল্ট চলে আসছে। এবার আমরা সেকেন্ড লুপে চেক করব। সেকেন্ড তারে দেখতে পাচ্ছেন 7 ভোল্ট আসছে। এবার আমাদের লাস্ট লুপে চেক করব। লাস্ট লুপেও 7 ভোল্ট আসছে, অর্থাৎ আমাদের যে ট্রান্সফরমার টিউবিএসের এটি কয়েল সম্পূর্ণ ভালো আছে। শুধুমাত্র আমাদের এই যে ফিউজ যে তারটি ছিল, ফিউজ তারটি কেটে গেছিলো। তো এবার এটিকে আমাদের এই যে কানেক্টরটি আছে, কানেক্টরের সাথে কীভাবে সংযোগ করব সেটি আপনাদের দেখিয়ে দিই। তো এখান থেকে আমি দুটি তারই খুলে ফেললাম, মিটার থেকেও তার দুটি খুলে নিলাম। নেওয়ার পরে দেখুন এই যে এটি আমাদের নিউট্রাল তার, কালো তারটি হলো নিউট্রাল তার। এই নিউট্রাল তারটি
আমি ফিউজ তার থেকে খুলে নেব, অথবা এখানে সংযোগ থাকলেও সমস্যা নেই। এই যে আমাদের নেগেটিভ তারটি ছিল, এই নেগেটিভ তারটি আমাদের এই যে কালো তার, এই কালো তারের সাথে সংযোগ করব। এই দেখুন, এই যে কালো তার, কাছ থেকে দেখায়, এই যে এটা আমাদের কালো তার, নিউট্রাল তার। এই নিউট্রাল তারে এই যে এটি আমাদের হলো নেগেটিভ টার্মিনাল। এই তারটি আমি এর সাথে সংযোগ করে দিচ্ছি। দেখুন এই সাইডে কিন্তু আমি সংযোগ করছি না, কারণ এই ভিতর থেকে কেটে গেছে। শুধু আমাদের যে কালো তারে, কালো তারের সাথে সরাসরি সংযোগ করে দিচ্ছি। ওকে, সংযোগ করা কমপ্লিট। এবার আপনারা এখানে সুন্দর করে এই যে এই জায়গাটাই নিউট্রালের যে কানেকশনটি করলাম, এই জায়গাটা লুজ থাকতে পারে, যেহেতু এই ট্রান্সফরমারটা দিয়ে আমরা একটা সিলিং ফ্যান 4-5টা লাইট জ্বালাবো, তাই এই জায়গাটি আপনারা ভালো করে সোল্ডার করে নেবেন। সোল্ডারিং আয়রন নিয়ে এই জায়গাটা ভালো করে সোল্ডারিং করে নেবেন। তো আমি জায়গাটি আগে সোল্ডারিং করে নিই। যে আমাদের তাতালটি সম্পূর্ণ হিট হয়ে গেছে। এবার আমরা এখানে ভালোভাবে সোল্ডারিং করে দেব। ওকে, তো আমাদের সোল্ডারিং করা কমপ্লিট। এবার আমরা এই জায়গাটি ভালোভাবে ফাঁকা ফাঁকা করে রাখবো, যাতে কোনো মতে শর্ট হয়ে না যায়। এই যে লুপগুলো আলাদা আলাদা করলাম। এবার এর সাথে ভালোভাবে আটকে নেওয়ার পরে এরকম মাস্কিং টেপ অথবা আপনারা যে কোনো টেপ দিয়ে, মাস্কিং টেপই ভালো হয় আমার মতে। যদি আপনাদের মাস্কিং টেপ না থাকে তাহলে আমার একটি লাল টেপ নেবেন। নেওয়ার পরে যে এর উপরে ভালোভাবে আটকিয়ে নেবেন, যাতে, আর এদিকে আটকানোর সময় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন যাতে শর্ট না হয়ে যায় দুটি তার। এই যে এভাবে চেপে চেপে আমি এই যে টেপটি লাগিয়ে নিলাম। এভাবে 4-5টি প্যাচ দিয়ে নেবেন। আর যদি আপনারা এমন টেপ লাগান তাহলে পুরো রাউন্ড করবেন। এই যে টেপটি খুলে নিয়ে এইভাবে এখান থেকে শুরু করে পুরো 4 পাশ ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন, তাহলে আর লুজ থাকবে না। তো আমি মাস্কিং টেপটি সম্পূর্ণ লাগিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আরেকবার ফাইনাল টেস্ট করে দেখিয়ে দেবো, বাস, তাহলে আমাদের এই ইউপিএস ট্রান্সফরমারটি রিপেয়ার করা কমপ্লিট হয়ে যাবে। এবার এটিকে আমরা যে কোনো কাজে, ব্যাটারি চার্জার, তারপরে অ্যাম্পলিফায়ার বা যে কাজে ব্যবহার করেন না কেন ব্যবহার করতে পারবেন। যেমন এটি আমার ইউপিএসের ট্রান্সফরমার ছিল, যেমন ইউপিএস সার্কিট নষ্ট হয়ে গেছিলো, তো এই সার্কিটটি আমার ঠিক আছে। এবার এই ট্রান্সফরমারটি দিয়ে আমি আমার ইউপিএসটি আবার রিপেয়ার করে ফেলবো। তো সেটি আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকে জাস্ট এই ট্রান্সফরমার কীভাবে চেক করতে হয়, কীভাবে রিপেয়ার করতে হয় সেটি আপনাদের দেখালাম। তো তারপর আমি আরেকবার আপনাদের ফাইনাল টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটিকে আমি সরাসরি আমার যে কাজে প্রয়োজন আমি সেখানে ব্যবহার করতে পারি। তো তারপর আমি আপনাদের আরেকবার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে মিটারটি 200 ভোল্টে রাখলাম। রাখার পরে কানেক্টর দুটি সংযোগ করলাম। করার পর আমাদের এই কর্ড দুটি লাগিয়ে নিলাম সিরিজ লাইনে। লাগানোর পরে আমাদের সুইচটি অন করে আগে দেখতে হবে কোনটি ফেজ কোনটি নিউট্রাল। দেখতে পাচ্ছি এটি ফেজ লাইন। তো এই নিউট্রাল তারটি আমাদের ইউপিএসের যে কালো তার যেটি রয়েছে, কালো তারে ঢুকিয়ে দেব। এই যে ঢুকিয়ে নিলাম, ঢুকানো কমপ্লিট। এবার এটি আমাদের ফেজ তারটি আমাদের নিউট্রালের পাশে এক ঘর খালি থাকবে, তার পাশে আমার ফেজ লাইন শুরু হবে। তো এখানে আমি ঢুকালাম। ওকে, তো এবার আমি সুইচটি অন করে দিই সিরিজ লাইনের। দেখি আমার
মিটারটি ওকে থাকলে 6 ভোল্ট অথবা 7 ভোল্ট এমন দেখাবে। এই সুইচটি অন করলাম, হ্যাঁ 6 ভোল্ট আসছে। সুইচটা অফ করে নিয়ে এবার আমি পাশের টার্মিনালটি চেক করে দেখি। সুইচটি অন করলাম, 7 ভোল্ট চলে আসছে, এটিও ওকে। এবার লাস্ট লুপ, যেটা আমাদের ইনভার্টার লুপ, যেটি দিয়ে আপনার কারেন্ট তৈরি হয়, এই লুপে রাখলাম। সুইচটি অন করলাম, হ্যাঁ দেখতে পাচ্ছি 7 ভোল্ট চলে আসছে, অর্থাৎ আমার ইউপিএস ট্রান্সফরমারটি সম্পূর্ণরূপে রিপেয়ার করা হয়ে গেছে। তো আপনারাও এভাবে দেখে দেখে রিপেয়ার করবেন। তো এটি ছিল আমার 4 তার এবং এ পাশে 2 তার। অন্য কোনো ভিডিওতে 5 তার, এই যেমন এই যে এটি, এই যে এর লুপ কিন্তু অনেকগুলা দেখতে পাচ্ছেন, 5, এই পাশে 5 লুপ এবং এই পাশে 5 লুপ। এই ট্রান্সফরমারটি কীভাবে রিপেয়ার করতে হয় সেটি আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিয়ে যাবেন, আর আপনার মন্তব্যটি নিচে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।